আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। দীর্ঘ অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না। এই কাজ করতেছিলাম খামারে, এইজন্য আরকি ভিডিও দেওয়া হয় নাই। আপনারা দেখতেই পারতেছেন আমাদের খামারে হচ্ছে যেই আগে আমাদের যে খামারটা ছিল ওটার ভিতরে যে মাচাগুলা ছিল মানে শেড শেডের যে চালি মানে সুপারি গাছের যে চালিগুলা ওগুলো আমরা হচ্ছে সাইডে সাইড দিয়ে বেড়া হিসাবে ইউজ করতেছি। তো আপনারা দেখতেই পারতেছেন। তো আমাদের আর হচ্ছে এই যে ঘাসগুলো এখন ছাগলে খাইতেছে এগুলো হচ্ছে লতা পাতা আর কি দিছি আমরা, আপনারা দেখতেই পারতেছেন লতা পাতাগুলো খাইতেছে খুব মজা করে। তো এই পর্যন্তই আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক।